নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি ডাবর হানিটাস কাপ সিরাপ নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন এবং যে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাই জন্য নিজের বেল আইকনটি প্রেস করে দেবেন দয়া করে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা কথা বলছি ডাবর হানিটাস কাপ সিরাপ নিয়ে। এটি কাশি হলে খাওয়া হয়। এটি একটি সুগার ফ্রি কাপ সিরাপ আছে, যেটি সুগার পেশেন্টরাও খেতে পারবে। এটি একটি নন ড্রাউজি সিরাপ। এটি খেলে কোনো ড্রাউজিনেস ভাব থাকবে না। এটি পুরো সুগার ফ্রি এবং আয়ুর্বেদিক সিরাপ আছে। এটির দাম আছে 105 টাকা। এটি অ্যাডাল্ট ডোজ আছে 2 চামচ থেকে করে দিনে 3 বার খেতে হয়। 3 থেকে 4 বারও খেতে পারেন, খুব বেশি কাশি হলে তখন।